Hey guys, welcome to my YouTube channel NTCS Assam. So guys, apnalok to thumbnail title dekhi nischoy gom paise. To finally mane ki registration start hol gol ITI. To gotike koy kena koy ki koribo gotekhini eitu video mo janai disu. To gotike video to ekdom hekol kase sob sob gotekhini gom pabo. Aru guys mane ki eitu video description ot eta link dia ase. Ei link tu jol logol ge direct mane ki eitu page ot ahibo paribo. To gotike ya tolol log jao tolol log joar bisor ya mane ki apply for the ITI Assam counseling 2023 bili ase. To eitu click koribo. Click korar bisor Next, you can click on the counseling application number, password, security pin. You can click on the new candidate registration. So, you can click on the new candidate registration. Click on the click on the next. Please read carefully. So, you can click on the next. So, you can click on the next. Details in my dealo, dealing in Apnaloco, Paldor, Dilok, Diloso, Tafusot, Etology Assay, Etolot security pin to Digin, submit Cortibo. Tokotike Aroifales, a password to the A password to Apnaco, Enacodibo, Mosido, Enaco, Zenacodias, Enacodibo, into strong password to Baro, A password to Ketion Naparibo. Maniki, the Telo, admission Napite, Telo, Apnaco, Naparibo. Tokotike password to confirm Cortibo, Tokotikin, a good modulo, Tafso Apnaco, Modiquadis, Apnaco, Fido to Sidaco. Tokasitamanaki. Name dilu, father name dilu, mother name dilu, date of birth dilu, also gender dilu, also mobile number, email ID dilu, tarpisot ifale password to disu, password to enako ahise, to enako apnaka dibo, password to dilu, also eta security pin to mari dim, security pin to mari jar bisot, gotekini ahi jabo, to security pin to 2NN, aru ki ba, aru 2NN 313 asil na. 313 2NN 313 তাহলে এখানে হল এটা মানে কি ডাইরেক্ট সাবমিট মারি দিন তো সাবমিট মারতে ইয়াত অপশন আছে ডু ইউ উইশ টু সাবমিট তো ইয়েস মানে কি দিম ইয়েস মারি দিব তো নেক্সট আরো আহিব নেক্সট প্রসেস তো আহি যাব তো লোডিং হইছে তো নেক্সট প্রসেস তো ইয়াত চাও আপোনাক মানে কি গটেখিনি ইয়াত আহি গৈছে মেইন মানে বস্তুখিনি আহি গৈছে তাৰ পিছত এতিয়া মানে কি ইয়াত যে তলত আছে এডিট এন্ড সাবমিট তো মানে কি সাউক হয়তো আপোনাক যদি কি ফুল হৈছে তেতিয়া মানে কি এডিট কৰিব পাৰে আৰু যদি সাবমিট যদি ডাইৰেক্ট কৰিব খোজে সাবমিট কৰিব পাৰে তেতিয়া ডাইৰেক্ট মই সাবমিট এন্ড নেক্সট মাৰি দিম তো সাবমিট এন্ড নেক্সট মই মাৰি দিলো তাৰ পিছত এতিয়া নেক্সট তো এটো দা এইখিনি সাউক আপোনাক তো এন্টাৰৰ One time password, Tavasodi Fale, enter mobile one time password, or email one time password. Maneki, mobile number is to the head to the password at Zabo, Mane OTP Zabo, or if Manegi email ID is to password the hill, head to password to Manegi Ahizabo, other security pin to a Maridil Hall, security pin to Ahizabo, so the password to Kiss and Mohe to Maridis, Tavasabanako, Medequest. To guys, Mode one time password to Maridil, mobile number is to Ahizil, or email ID is to Manepa OTP Gosil, head to Maridil, so the security pin to Maridim. Security pin to Maridia Biso Cotini next counseling my next process to Ahibo to Moe to see a security pin to Maridu Tarbisot 9 2 3. So it's a money Maridu to also it's a verify and final submit. So verify and final submit of Picorabiso again. I hisabo Tarbisot if next to Ahise it has saw it to Manase password to Kurtu, password to Sepurthu. So it's a money next to saw. Yajase to registration form Tamanaki registration form to more complete Hugo to Etiavanagi Bakihines application form incomplete qualification, also contact details, upload documents, image, Tarbiso the final submit. So Etiamanagi Amikoribo application form to fill up Koribo, Tarbiso qualification to qualification details to develop, also contact details to develop, also upload and upload documents and email image develop, Tarbiso the final submit Koribo. To Gotike Etiamokuru fill. Application form to application form to click kuru to click kara sut to next process to modify this disu apnaka side ho to eta mane ki fill application form ot click kara bisot eneko ahibo tar sut eneko ohar bisot yat chak ekene gote khini ase to jeitu mane ki mo etu mon name di korisu to eta tolot ekhini bahut khini mane ki process ase ei process pur koribo lagibo to eta mane ki gote khini moi di dio to apnaka moi তো আপোনাকে এখিনি চাই লক মানে কি ইয়াত যে আছে ইফালে মানে মোন নেম টু আছে ফাদার নেম আছে মাদার নেম আছে তারপর ডেট অফ বার্থ তারপর জেন্ডার ন্যাশনালিটি ডোমিসাইল রিলিজন তারপর ক্যাটাগরি তারপর ইফালে সক আধার গার্জেন ইন কেস অফ নট অ্যাপ্লিকেবল প্লিজ এন্টার না তারপর ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম তারপর হাইয়েস্ট কোয়ালিফিকেশন তারপর সেভেন নেক্সট মারি দিলে হল তো এতিয়া মানে কি মই এখানে ক্লিক করো আপনাকে দেখাই দিছো আপনাকে চাই দেখো
তো গাইজ এইটো চাই লওক, ইয়াত যে আছে সাব কেটেগরি ডিটেলস। তো ইয়াত মানে কি ক্লিক করার লগে লগে ইয়াত আহে ইকোনমিক্যালি উইক সেকশন, তো এটি ইডাব্লিউএস, তারপর নট এপ্লিকেবল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। তো যদি ইডাব্লিউএস আছে ইডাব্লিউএস দিব পারে, তারপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি কিনা হয় তো দিব পারে। তো যেহেতু মোর কোনো নাই তো মানে কি নট এপ্লিকেবল মারি দিয়ে তো ইয়াত ক্লিক করে দিলো। তারপর নেক্সট এটি আহিব ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম। তো ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম তো মানে কি কিমান দিন মানে আপ টু 2.5 লাখ দিল। তারপর এটা হাইস্ট কোয়ালিফিকেশন দিল, হাইস্ট কোয়ালিফিকেশন ধরক মানে কি মো যদি ডিপ্লোমা আছে তো এটা ডিপ্লোমা দিম, তারপর 12 পাসও দিব পারি, তারপর 10 পাসও দিব পারে আপনার কথা। তো এটা মানে কি মানে 12 পাসটাই দিল, ডিপ্লোমাটা নিল। তারপর এটা মানে কি এটা না বলে লিখি দিলে হল, কোনো ধরনের বেলেগ একো দিব না, এটা না বলে মারি দিলে হল। তারপর এটা বাকি প্রথম পরে এখানে চালে কোনো কথা নাই, তারপর এখানে আপনার গোটেখানি শুদ্ধ আছে না এখানে চালে। তারপর মানে কি নেক্সট 7 নেক্সট আপনাকে ক্লিক করে দিলে, 7 নেক্সট ক্লিক করার ডু ইউ ইউজ টু সেভ, তো ইয়াস ইয়াস ক্লিক করে দিলে। তারপর এতিয়া নেক্সট প্রসেসটা আহিব, নেক্সট প্রসেসটা মানে আপনার দেখাই দিছো। তো এটা সব এখানে গোটেখানি আহিলে, তারপর এটা ফিল কোয়ালিফিকেশন ডিটেলস। তো মানে কি এটা যদি আপনার যদি 8 পাস হয় তো 8 পাসর মানে কি যদি 8 পাস হয় 8 পাসত তারমানে দিব পারে। 8 পাসর কেবল যেহেতু এটাই মানে কি পোস্ট আছে সেইটো হল ওয়েল্ডার, তো ওয়েল্ডারটো 8 পাসর পিছতে করবো পারে যদি 8 পাস হয়। আর যদি 10 পাসর এটা 10 পাসর ক্লিক করলে, 10 পাসর ক্লিক করার পিছত পাসিং স্টেটাস, তারপর পাসিং ইয়ার সেইটা দিব লাগবে। পাসিং স্টেটাস আপনাদের মানে পাস করেছে, তারপর পাসিং ইয়ার দিব লাগে কোন কোন ইয়ারত মানে কোন সনত পাস করেছে সেইটা দিব লাগবে। এটা কোন সনত পাস করেছে সেইটা মানে একলগে দিলো, তারপর আপনার মানে দেখাই দিয়ে আসো। তো গাইজ এইখানে যে আছে যে এই সাবজেক্ট ওয়াইজ মার্ক, তারমানে কি এইখানে আপনার ধরক কিহত সাবজেক্ট কি কি সাবজেক্ট আছে সেইটা আপনাকে সিলেক্ট করবো পারে, নেম বলে যে আছে। তারপর পাসিং স্টেটাস এইটা আপনাকে মানে কি পাস নে ফেল সেইটা করে দিব দিব লাগবে। আচ্ছা এই ম্যাক্সিমাম এটা যে আছে মার্কটা আছে, তো ম্যাক্সিমাম মার্ক কিমান মার্কর হয়, তো যেহেতু 600 মার্কর হয় তো 600 লিখলে। তারপর অপটেন মার্ক মানে কি এইটা আপনার কিমান পাইছে, ধরক মেথসত কিমান পাইছে বা মানে কি সায়েন্সত কিমান পাইছে বা সোশ্যাল সায়েন্সত কিমান পাইছে সেইটা আপনাকে ইয়াত দিব লাগিব। তারপর যদি আর কিবা যদি এড করবে এড সাবজেক্ট যদি এড করবেন ইয়াত মানে কি এড সাবজেক্ট বলে আছে, এই এড সাবজেক্টত আপনাকে ক্লিক করবো, এই এড সাবজেক্টত ক্লিক করব লাগবে। তারপর এড সাবজেক্ট ক্লিক করার পিছত নতুনক আর একটা অপশন আহি যাব সিলেক্ট, এনেক আহি যাব গোটেখিনি। তারপর এইখানে মানে আগে করলো, তারপর মানে আপনার দেখাই লো দেখাই দিয়েছো আপনার এইখানে করে লোক। তো গাইজ ইয়াত মানে কি মানে গোটে ডিটেলসখিনি দি ললো, তো এইখানে ডিটেলস দি ললো। তারপর এটা মানে কি ইয়াত যে আছে প্রিভিউ আর 7 নেক্সট, তো এটা মানে 7 নেক্সট ক্লিক করি, তারপর ইয়াত মারি দিম। তারপর নেক্সট আর এটা মানে কি প্রসেসটা আহিব, নেক্সট আহিব এটা কি আহিল যে মানে কি গোটেখিনি এড্রেস ইয়াত দিব লাগিব। তো এটা এড্রেসখিনি দিব লাগিব, তো করেসপন্ডেন্স এড্রেস আর ইফালে মানে কি পার্মানেন্ট এড্রেস এইখানে একে হয় না নহয় সেইখানে দিব লাগিব। তো গতিকে এটা মানে কি ভিলেজ নেম, তারপর সব লোকালিটি সেইখানে পুলিশ স্টেশন এইবিলাক গোটেখিনি দিব লাগিব। তারপর এটা মানে কি পোস্ট অফিস দিব লাগিব, কাউন্ট্রি স্টেট পিন নম্বর, তারপর ইফালে ডিস্ট্রিক্ট, তারপর ইফালে গোটেখিনি মোবাইল নম্বর দিলে দিব পারি, অল্টারনেটিভ মোবাইল নম্বর অপশনে দিব পারি, তারপর পার্মানেন্ট এড্রেস এইখানে দিব পারি। তো গতিকে এইখানে আগতে মই দিলো, তারপর আপনার মানে দেখাই আছো। এটা মানে ডিস্ট্রিক্টটা নিজা নিজাকে দি দিব, তো মই ডিস্ট্রিক্টটা দিলো, তারপর ইয়াত যে আছে অল্টারনেটিভ মোবাইল নম্বর, তো এইটো দিলেও দিব পারি নিদিলেও নাই, তারপর ইমেইল আইডিটো দিলে দিব পারি নিদিলে, তো মই নিদিও। তারপর এটা পার্মানেন্ট এড্রেস আর করেসপন্ডেন্ট এড্রেস একে হয় না নহয় সেইটো যদি হয় যদি ইয়াতে টিক মার্কটো দিব সেম এজ করেসপন্ডেন্ট এড্রেস, করেসপন্ডেন্ট এড্রেস, তো ইয়াত ক্লিক করে দিব। ইয়াত ক্লিক করে দিয়ার লগে লগে গোটেখিনি একে হয়ে যাব। তারপর এটা মানে কি 7 নেক্সট মারি দিলে হল, তারপর 7 নেক্সট মারি দিলো, তারপর 7 নেক্সট ইয়াস মারি দিলো, ইয়াস মারি দিয়ার পিছত এটা আরো আহিব ডকুমেন্ট মানে সাবমিট করা আহিব। তো এটা ডকুমেন্ট সাবমিট করিব লাগিব, এটা ডকুমেন্ট সাবমিট কি কি করিব লাগিব সেইটো আপোনাক চাই লওক। তো সব ফটোগ্রাফ লাগবে মানে কি আপোনাক পাসপোর্ট সাইজ ফটো লাগব, তারপর ইফালে 10ৰ মার্কশিট লাগিব, তারপর ডেট অফ বার্থ সার্টিফিকেট, তো বার্থ সার্টিফিকেট খন লাগিব। তো গতিকে এইখানে মানে আগতে ঠিকঠাক করলো, তারপর এইখানে মানে কি মই তাত আপলোড করলো, আপনার ধুনকায় আপলোড করে দিল। গাইছে এটা মানে ফাইনাল সাবমিট করব, তো এইখানে গোটেখিনি ডিটেলস আই গেছে, তো এটা ফিউ এডিট আপলোড ডকুমেন্টস, তো মানে মানে ডকুমেন্টসখানে আপলোড হয়ে গেছে এইখানে। তো এইখানে এটা ফাইনাল সাবমিট করব, তারপর ইয়াত ডিক্লারেশনটো ক্লিক করার পিছত ইয়াতে ফাইনাল 7 ফাইনাল সাবমিট, তো তারপর ইয়াত গোটেখিনি ইয়াসটো মারি দিল, ইয়াসটো মারি দিয়ার পিছত ইয়াত মানে কি এটা আহিব। তো আপনার চাই থাকব মানে গোটেখিনি আপনার দেখাই দিয়ে আসবো। তো এইখানে এটা সব ইয়াত মানে কি এখন একনলেজমেন্টখন ওলাই গল, তো এটা সব টোটাল এভেলেবল চয়েস ফিল্ড, তারপর ইফালে আনফিল্ড চয়েস, তো এইখানে লক রয়েছে বর্তমান, তো এটা খোলা না যায় যেটা মানে কি কাউন্সেলিং স্টার্ট হবো তেতিয়া মানে কি খোলা যাব। তো গতিকে এটা মানে কি ইফ ইউ ডাউনলোড লেটার, তো এটা এই একনলেজমেন্ট লেটারখন মানে কি ডাউনলোড করি না আপনার উলিয়াই কিনে লো যাব লাগবে, আর নিয়ারেস্ট মানে আইটিআই কলেজত যিকোনো আইটিআই কলেজত তাইখানে যাই কিনে মানে কি আপনার লো যাব লাগবে ভেরিফাই।
ভেরিফাই করি পলাই তো গতিকে এখানে মই ডাউনলোড করিলো ডাউনলোড করি কেনে মই লৈ যাব লাগিব ভেরিফাই করি পলাই তো এখিনি আছে আর যদি কিবা হুদিব লগা আছে তে আপনা ইনস্টাগ্রাম ফলো করি দিব ফলো করে তাত হুদিব তো এখিনি আছে তো আজি লেখিনে বাই বাই।